হ্যালো বন্ধুরা, আমি সুজাতা। তো দেখো, এখন আমি চা বানালাম। চা বানিয়েছি হচ্ছে আজকের আমাদের ওই যে মিস্ত্রি দাদাগুলো, মিস্ত্রি মানে রাজমিস্ত্রি দাদাগুলো আজকের কাজ করছে না। আজকের কাজ করছে হচ্ছে পাইপ লাইন, যারা জলের মানে কাজ করে, পাইপের রান্নাঘর, বাথরুম, নানা রকম যে পাইপলিংয়ের কাজ হচ্ছে। মেন কথা হচ্ছে, তো আমি সেই ভাইদের জন্য চা করেছি। ওনারা রুটি ফুটি খাবে না, বললো না, আমাদের শুধু চা বিস্কুট দিই। তা চা বিস্কুট দিচ্ছে। আর ওই দাদারা তো খুব ভারী কাজ করে, অনেকক্ষণ থাকে, এই জন্য একটুখানি ভারী টিফিন দিতে হয়। তো চলো, আমি প্লেটে রেখে, দুজন আছে, একজন এসেছিলো, সে চলে গেল, বললো আমি খাবো না, আমি চলে যাচ্ছি। আর দুজন আছে, দুজন ভাই কাজ করছে। তো দেখো, আমি গুলে নিচ্ছি চিনিটা। আর একটু তোমাদেরকে দেখাই আমাদের কতটা কি কাজ হলো। আর এখানে আমার লিকার চা দেখো, আমার ওই ফেমাস কাপে। আর আমার না খুব ওল দেখে ওল সিদ্ধ খেতে ইচ্ছা করলো। আর এই যে দেখো, এই ওলটা নিল, এইটুকুনি ওল নিল 10 টাকা। যাই হোক গে, আমি তো একা খাবো, আমার খুব ভালো লাগে ওল সিদ্ধ খেতে। তো চলো, ওই ভাইদের চাটা দিতে যাচ্ছি। আর কতটা কি কাজ হলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। আর এই যে দেখো, এই যে মিনি রানির ছেলে। মিনি রানি সব কটা ছেলে হয়েছে, কোনটার মেয়ে বলবো, তাই ছেলেই বলি, সবই তো ছেলেই হয়েছে মিনির। আর এইদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবারে আমি একটু রান্না করে স্নান করে নেবো। দাঁড়া, একটু এখানে রাখি, নাহলে দরজার গেটটা খুলতে পারবো না। পড়ো না বাবা। তো চলো, এইবারে আমি এই যে এখানটা রেখেছিলাম। চলো, দেখো, আমি সিম্পল মানুষ, আমি সিম্পলভাবে সব কিছু দেখাই, আমার কোনো আর্টিফিশিয়াল নেই। আমি যেইটা আমি আমার জীবনে যেইটা সব কিছু সব সেইভাবেই দেখাই, আমি দেখানোর চেষ্টা করি, সবটা তুলে ধরার। ওই ন্যাকামো ঝ্যাকামো আমার ভালো লাগে না। দেখো, গেট দিচ্ছি কীভাবে, দেখো, এই যে ক্যামেরাটা হাতে নিয়ে এইবারে আমাকে উঠতে হবে ওপরে। দেখো, বেশি নাড়ানাড়ি করলে আবার ওদের চাটা, ভাইদের চাটা টেবিলে প্লেটে পড়লে কী হবে। তো এই সব জায়গা মোছামুছি আছে। তো এই জুতোটা পরে আমরা উপরে উঠি, কারণ এই এখানে অবধি এই সিঁড়ি টিড়িগুলো আমাদের সিমেন্ট হয়নি, মানে প্লাস্টার হয়নি। তো চলো যাই, আজকের পাইপলিংয়ের কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাই। আর একটা দেখাই যে একটা দাদা অনেকটা দূর থেকে আসে, ওই যে সঞ্জীবদার সাথে কাজ করে, উনি হেল্পার, উনি আমাকে নীলকণ্ঠ ফুলের গাছ এনে বসিয়ে দিয়েছে। আবার একটা আমি বলেছি, দাদা আমার পিছনে জায়গা আছে ঘরের কোণে, ওইখানটা একটা গন্ধরাজ ফুলের গাছ এনে দেবেন। এই দেখো, ওই দাদাটা আজকে আসেনি, রবিবার দিন আসবে। তা দাদা গাছ কোথা থেকে, ওনার গ্রামের বাড়ি তো, ডাল ভেঙে এনে দিয়েছে গন্ধরাজ ফুলে। আমি হাঁপি যাচ্ছি, বুঝেছ, গন্ধরাজ ফুলের এই যে ডাল দিয়েছে, এটা আমার পিছনে লাগাবো। আর এই দেখো, নীলকণ্ঠ ফুলের মানে অপরাজিতার গাছ লাগিয়ে দিয়েছে, ফুলও ধরেছে। আজকে আমি স্নান করে গোপু সোনাকে ফুল দুটো দেব। আর এই আমার এখানে তুলসী গাছ, আমার সবচেয়ে বেশি ভালো লাগে তুলসী গাছ। ফুল গাছও খুব ভালো লাগে, কিন্তু আমার সবচেয়ে প্রিয় হচ্ছে তুলসী গাছ। এইদিকে দেখো চুনিয়া মুনিয়াদের বেবিরা, এইদিকে দেখো, এই নাও, এই যে ভাই, এ ভাই, আর আমার বন্ধুদেরকে হ্যালো করো তো, বলে হ্যালো, হ্যালো বলো। হ্যাঁ, ওই যে দেখো ভাই কলের কাজ করছে। আমি কিন্তু ডানাতে ক্যামেরা বাঁ হাতে দিলাম, হ্যাঁ, কিছু মনে করো না। খেয়ে নাও, খেয়ে নাও। আর এই যে দেখো, আমাদের বাথরুমের কলের কাজ হচ্ছে, এই যে এইখানে ওরা আগে করে দিয়ে গেছে পাইপের কাজ ফাজ। এখানে গিজারের লাইন, এখানে কল বসবে, আর এইখানে যে কোমর বসবে। তো চলো,
তোমাদেরকে একটু দেখালাম ভাইয়ের কাছে। আর একজন কোথায় পিছনে? বাবা কারেন্ট আছে, ভয় লাগে গো। দেখে আবার কোথায় রেখেছো, চাটা ধারাস করে পড়ে গেলে গেল, আমার খাটনিটা বৃথা যাবে। এই যে ওই দেখো ভাই কাজ করছে পাইপ লাইনে। ওই যে পুরো ধুলোটা কিন্তু ফেলে দেবে। আবার প্লাস্টার করবে? কেন প্লাস্টার হয়ে গেছে তো পিছনটা পুরো, নাহলে বিচ্ছিরি লাগবে, বুঝেছো? পুরো পরিষ্কার করে দিও, ওনারা তো আর উঠবে না। তা আমাদের এই ওপরের ঘরের পিছনটা পুরো প্লাস্টার হয়ে গেছে। ওই দাদাটা এই বাথরুমটা পুরো করে দিয়েছে না প্লাস্টার। ভাই তোমাকে বলছি না, ওই ভাইকে বলছি, পুরো যেটা তুমি দাঁড়িয়ে আছো আমি তো দেখতে পাচ্ছি না, নিচ অব্দি না, খুব ভালো কাজ করে দাদাটা, ভীষণ ভালো কাজ করে। তো দেখো আমাদের এখন ওই পাইপ লাইনের কাজ হচ্ছে, সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। খাও খাও, চাটা খাও, ফেলো না আবার। বলছে চাটা দিয়ে খেয়ে নেই যে আমাদের পিছনের দিকে। তো দেখো এগুলো সব প্লাস্টার হয়ে গেছে, এইটাও লাগিয়ে দিয়েছে টাইট করে। কোথায় লাগিয়েছে? যে নিচে ক্লিপ দিয়ে, ব্যাস আর ভয় নেই একদম। সেটা তোমাদেরকে একটু দেখালাম। এই যে আমাদের এই পাশে প্লাস্টার হয়ে গেছে, দেখো নিচটা দেখো। এই যে গন্ধরাজ ফুলটা, এই যে কোনটা দেখছো, এই কোনটায় লাগাবো গন্ধরাজ ফুলের গাছটা, এই কোণে লাগাবো, ঠিক আছে? এই যে দেখো বর্ষার দিনে গাছগুলো একদম যেন তরতাজা হয়ে ওঠে, গরমকালে নেতিয়ে যায়, তাই না? বর্ষাকালে। তো চলো তোমাদের দেখালাম আমাদের আজকে এই কাজ হচ্ছে, প্লাস্টার হয়ে গেছে। এই কাজটা হয়ে গেলে এবারে মেঝেটা হবে, তারপরে রং ফং পুট্টি। বাবাই পড়ে যাচ্ছিলাম গো স্লিপ খেয়ে, তো বলে দিলাম সব, ওনারা তো আর পরে পরিষ্কার করতে আসেন। আর দেখো সব জিনিস ফিনিস উলট পালট হয়ে আছে, এগুলো এখন গুছাতে প্রচুর লাগবে। এইটা আমার আগের ঘরের ডিমান্ড ছিল, জানেন? এর মধ্যে কী রাখতাম? জুতো রাখতাম নিচে, ভালো জুতো টুতো সব কিছু জিনিস ফিনিস রাখতাম, আর ওপরে পাতা ছিল, জাজিম পাতা ছিল। চলো দেখো এগুলো আমার পুরনো বাড়ি ঘরের জানলা ছিল, এগুলো লোহা টোয়াগুলো কাজে লাগিয়ে দেবো। তো এই পাশে কাকিমাদের বাড়ি, এই যে সিমেন্ট। চলো আমার ঠাকুর ঘরটা কতটা হলো দেখাই। এই যেখানে গাছগুলো আছে এগুলোর ব্যবস্থা করতে হবে। আমি প্রতিদিন স্নান করে তুলসী তলায় জল দিই, বুঝেছো? আমার তুলসী গাছ দেখো সামনে, আমার গেটের মানে নিচে উঠোনে তো একটা বড় তুলসী গাছ হয়েছে, দেখো অপরাজিতা গাছ। বলছে এই গাছটা পুরো ঝাংড়া হয়ে উঠবে, খুব ভালো, নিচে নেমে গেলেও আরও ভালো, তাই না বলো? চলো দেখাই। যেগুলো প্লাস্টার হচ্ছে পুরো আমাদের, এইগুলো সব প্লাস্টার হবে, বুঝেছো? সিঁড়ির এটা পুরো প্লাস্টার হবে, তারপর আবার ধীরে ধীরে দেখা যাবে কি হয়। চল আমার ঠাকুর ঘরটা দেখাই। এদিকে সব প্লাস্টার হয়ে গেছে, দেখো আমার ঠাকুর ঘরের প্লাস্টার হয়ে গেছে। আমার ছাদটা দেখো, এখন ওনারা কাজ করছে, আর তাছাড়া বৃষ্টি পড়ছে, আমি আর জামা কাপড় মেলতে আসছিও না, পরিষ্কার করেই দিয়েছে। কি বলবো, দেখো আমার ছাদটা এখন আর ভয় নেই, দৌড়াই, যা খুশি তাই করি। আমাদেরটা যেন, আমাদের এই পাঁচিলটা অনেকের থেকে একটা করে ইট বেশি দেওয়া আছে, গাঁথা অনেকটা উঁচু আছে। তো চলো বন্ধুরা, আমার ছাদ দেখিয়ে ছাদে উঠলাম, সুন্দর একটা প্রাকৃতি দেখালাম। আর এখানে যে কল আছে, আমার ঠাকুর ঘরের কল। বাবা আমরা 2 বছর ফ্ল্যাটে ছিলাম, কি মানে দম আটকে উঠতো। নিজের বাড়ি সে যেরকমই হোক, বেড়ার হোক টালির হোক যেরকমই হোক, নিজের বাড়ির সাথে কোনো কথাই হবে না। ফ্ল্যাট কালচার আমার একদম ভালো লাগে না। এই আমি উপরে উঠেছি, আর এটা বারবার দেখেছি, অনেকবার বলেছে এটা আমার ভাসুরে। এই তোমরা কিন্তু এই নারকেল দড়িগুলো, ভাই এই যে উপরে এসে আমি ছাদে এসেছি, এই দড়ি টড়িগুলো আবার সব গুছিয়ে রেখে যাবে কিন্তু। না ওনারা গুছিয়ে গেছে তো, আবার লাগবে তো না, তো আমি ছাদের দিয়ে কথা বলছি। তো দেখো পিছনটা, এই গাছটা দেখো, এবারে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাছটাকে ধরে রিলস বানাতে পারবো। আগে না ধরলে ভয় লাগতো।
এই গাছটাকে ওই জালি হয়, তোমাদেরকে আগে দেখিয়েছি। আর এই পাশে ওদের বাড়ি ঘর, দোতলা বাড়ি, দেখো কীরকম জঞ্জাল হয়ে গেল, পিছনে পুরো ঘর ছিল, কিছুই করছে না। তো চলো বন্ধুরা, রাখছি, আমি যাই, আমি চা খাবো। আমি আবার বেশি গরম চা খেতে পারি না, বুঝেছো? তো একটু দেখালাম আজকে আমাদের বাড়ির কি কাজ হচ্ছে, পাইপ লাইনে কাজ হচ্ছে। এবার আমি নিচে যাই, আমাদের ছাদটাও অনেক বড় হয়েছে। এই দেখো, এই যে ঢুকলাম। বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই।